ওগো 5টা ডিম দিছে, 5টাতে 5টা, এটার একটা ব্রিডিং এইরকম হয় না, বাজিগারের একটা না একটা নষ্ট হয়। এইখানে এনে কি অবস্থা, ওয়াও এ হইতেছে আমাদের ফার্স্ট বেবি এই জায়গার। আর এইখানে ওদের 2টা বেবি ফুটছে, আমি দেখছিলাম কালকের আগের দিন। হে কবুতর পিপল, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো রিসেন্ট প্রায় 15-20 দিন হবে, এর আগে আপনাদেরকে আমরা আমাদের যে বাজরিগারের সেটআপটা আছে এই পুরো ফুল সেটআপটা দেখাইছিলাম। দেন তখন দেখাইছিলাম যে আমাদের বাজরিগারগুলো ডিম দিছিল কয়েক জোড়া, বাট মাঝখানে অনেক দিন ধরে যেহেতু ভিডিও দেওয়া হয় না, এখানে অনেক আপডেট হয়ে গেছে, মানে আমাদের বাজরিগারের বেবি ফুটে গেছে। এই যে ভিডিওটা, এটা খুবই একটা মানে ইন্টারেস্টিং মজার ভিডিও হতে চলতেছে। মানে এর মেন কারণ হচ্ছে যে বাজরিগারের অনেকগুলো বেবি ফুটছে, দেন জাস্ট বাচ্চার ডাক শুনছি এবং হাতে গোনা কয়েকটা চেক করছি, হয়তো বা এখানে আরো বেশি পরিমাণ থাকতে পারে। তো এক এক করে বাজরিগারের যেই ইগুলো আছে, মানে যে বেবিগুলো ফুটছে, এগুলো এখন আপনাদের দেখাবো যে কি অবস্থা হয়েছে না হয়েছে। তো এই ক্ষেত্রে এখানে টোটাল 6 জোড়া আমরা ব্রিডিং এ দিছি। তো এট ফার্স্ট আমাদের এই বাজরিগারের পেয়ার ডিম দিছে, তো দেখা যাক কি হয়। আমি এখানে যে চেক করছিলাম, সম্ভবত লাইভ আপনাদেরকে দেখাইছিলাম, ওইখানে যেটা হয়েছে যে জাস্ট একটা বাচ্চা ফুটছে, আর বাদ বাকি ডিমগুলা আপনার মানে সাইডে ফাইডে সরে ছিল। ওই ক্ষেত্রে এখন দেখা যাক। আকাশ এদিক দিয়ে মনে হয় বেরোয় যায় বলে, এই বেরিয়েছে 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 বেরিয়েছে। এই হচ্ছে ফার্স্ট পেয়ার, ওরা ফার্স্টে ডিম দিছে। তো এইখানে আসলে আয় হায়, আমার কাছে তো যেটা মনে হইতেছে যে তোর এই জায়গায় এই বেবিগুলো ফুটতো না, এই ডিমগুলো ফুটতো, ও টয়লেট করে 12টা বাজাইছে না, ফুটলে এমনি ফুটতো। কামড় দিব না, কামড় দিব না। এ হইতেছে আমাদের ফার্স্ট বেবি এই জায়গার। ইস কি সুন্দর, এটা হচ্ছে ফার্স্ট বেবি। এই জাপানিজ বাজরিগার দেখা যেতে ছোট থেকে বোঝা যায় না। দিকে তাকাও। আচ্ছা, এটা যেহেতু ফার্স্ট বেবি, ওর একটা নাম দিয়ে দিতে পারেন আপনারা, যার নামটা সবচাইতে বেশি ভালো লাগবে নাম দিয়ে দিব। আচ্ছা, এইখানে দেখি কি অবস্থা। ও রে, ও তো একা একা টয়লেট করে 12টা বাজে। আমার কাছে মনে হয় না এগুলো ফুটবে। আরে দেন, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, জমে নেয় না, সাইডে রাখ, নাহলে বুঝবি কিভাবে। নষ্ট হয়ে যেতে পারতো না। টোটাল তাইলে ডিম দিছে কয়টা? 2 4 6টা ডিম দিছে। টোটাল 6টা ডিম দিছে। তো তার মধ্যে ও হয়েছে এটা, এটা মাদি হওয়ার চান্স বেশি না, বলা যায় না। সাদা কালার তো নর না, ওটা কোনো মেটার না, ওটা কি সুন্দর। এটা হচ্ছে আমাদের ছাদের ফার্স্ট। আচ্ছা, আমি যার হাতে নিছি না, ওর পা যে কাঁপতাছে, ঝিনঝিন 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 এরকম একটা ভাবসাব। আচ্ছা, ক্লিন কইরা দিলে আবার ই করবো না আকাশ, মানে যদি আবার তা না দেয়, মানে যদি আবার বাচ্চা ঠুকুর মারা তাহলে ঠুকুর মারবো না। ওকে, তো আমি যেহেতু বাজরিগার ওরকম ভাবে আগে পালি নাই, তো এক্ষেত্রে আমার ধারণা একেবারে কম। না, আকাশও পালে নাই, বাট মেন প্রবলেম হচ্ছে আমাদের আরেক কাকাতো ভাই আছে, উনি আবার পালে। তো এই ক্ষেত্রে আকাশ ওনার সাথে কিছুটা হইলো সময় স্পেন্ড করছে, সময় দিচ্ছে, তো এই কারণে ও জানে হালকা পাতলা হয়েছে, আর ক্লিন করা লাগবো না। আমার কাছে তো কেন জানি মনে হইতেছে যে ওর কারণে এই ডিমগুলো নষ্ট হয়েছে। এরকম হয়, এরকম হয়, ঠিক আছে, কমসে কম 2-3টা বাচ্চা করতে, তো একটা ডিমের সমস্যা হইতে পারে। তো ফার্স্ট যে হাড়িটা আমাদের, এটা থেকে 6টা ডিম থেকে আমরা একটা বেবি পাইছি। যাক, এখন ঠিকঠাক মতো তা দিলেই চলে, সরি তা না, বাচ্চারা খাওয়াইলেই চলে। একটা ডিম দিছে,
একটা ডিম না? হ্যাঁ, কবে দিছে এটা করতে পারি না। একটা ডিম দিছে, কবে দিছে আমরা জানি না, থাকুক কইরা, যা হওয়ার হবে। এদের কি অবস্থা? এরা তো আগের বার যে চেক করছিলাম মনে হচ্ছে ডিম দিছে। হ্যাঁ, আগের বার না, দিছিল মনে হয়। আমার কাছে তো মনে হচ্ছে যে আগে যে চেক করছিলাম দিছে। ডিমকে ওরা খায় ফেলে। আহা, উপরে 3 পেয়ার থেকে আমাদের একটা বেবি পাইছে, আর এটার একটা ডিম আছে, কবে দিছে জানি না। আর এখানে তো দেখলেনি, আমাদের ধারণার মধ্যে ডিম দিছে মেবি। তো এইখানে দেখি কি অবস্থা, এই ফ্রুট করে আবার বের হয়ে গেলে। হ্যাঁ, এইখানে জোস অবস্থা। ছেড়ে কি ক্লিন করা লাগবো? ক্লিন না, একটু ডিমগুলো চেক করি। ওকে, বের করতে হইলে এটা এটা মজা হবে। এইখানে আমি চেক করছিলাম রে, এইখানে চেক করলে তো পুরো সারপ্রাইজ। এই বাচ্চা ফুটছে, আমি ডিম দেখছিলাম, ওইটাও মনে হয় ফুটছে। এটাও পরিষ্কার করা লাগবো? হ্যাঁ, সবগুলো পরিষ্কার করি। আচ্ছা। তো এই ক্ষেত্রে এই মাঝখানের ওইটা সবচেয়ে ভালো ডিম বাচ্চা করছে। ওকে, তাহলে সবগুলাই বের করতে হবে না? সেবা গেছে। তো ফার্স্টে আমরা এটারে বের করব। নেটটা কি লাগাই দিব আকাশ? হ্যাঁ, যদি ফ্রুট করে বের হয়ে যায়, উপর দিয়ে হাত দিয়ে তাইলে বের হয়ে যেতে পারে। নেটটা আমরা নামাই নিতেছি সিকিউরিটি পারপাস। বের হয়ে গেলে লস, আর ফেরত পাবো না। কালকে বেটা আমি দেখছি কাক আছে না, কাক বেটা একটা হলুদে যেরকম বাজরিগার নিয়ে আমি হাই হাই কাম সারছে। এগুলো তো টেস্টবট না, বাইরে সার্ভাইভ করতে পারে না, ঠিক না? আমি তো দেখা বেটা মনে করছি যে হয়তোবা মানে আঙ্গুইটা থেকে কোনো কারণে হয়তোবা বেডটের হয়ে গেছে। এই তো বের হয়েছে মাদি। ইরে আচ্ছা, এত ফুডের মধ্যে এত ময়লা কেন? ওই যে বাচ্চারা যে খাওয়ায় টয়লেট করছে, পরিষ্কার করি। ফ্রুট ধইরা সেইখানে এনে কি অবস্থা? বের করুন। ওয়াও, বাহ। আর ও দুটো ফুটলো। কেন ফুটলে তো দিনে ফুটে যেত। আমার বাচ্চাগুলো হাতে দেস না, আমার হাতে তো ঢুকে না ভিতরে। আমি লয় বাই করতাম। আপনার ভাই কেমন মোটার মোটা তো চিন্তা আরে করে। ঢুকে না। আচ্ছা লা, তুই আমি বাচ্চা ধরবো। বাচ্চা ধরে না তুই। রে রে, হাত পাত, তুই হাত পাত। এইটা তো আরে গাড়টার তো মনে হচ্ছে মোটকে যাবে এরকম অবস্থা। কবুতরের বাচ্চা, টেগুলার বাচ্চা হুম, বড় করার সুবিধা। এই হচ্ছে দুইটা, টোটাল 5টা ডিম দিছে। জমে না, এটাও জমে না। দেখ সবগুলোরে খাওয়াইয়া দিল। হয়তো আসতে ধর, তোর বেটা আঙ্গুলের চাইতে সাইজ ছোট। এগুলো তো আরো ছোট। ওকে, আচ্ছা এগুলা কাকেরে দেখান যাবে না রে, কাকেরে দেখলে ঝামেলা, ঠিক না? ডিস্টার্ব করবো। ওকে, এখানে তো 5টা বেবি ছিল, 5টা ডিম ছিল, 5টা থেকে 3টা বেবি ফুটছে। আর হচ্ছে এখানে বাদ বাকি গুলা কেন আর ক্লিন করা লাগবে না, অনেক হয়েছে। থেকে নিয়ে আসে। ও যে যার মতো তো মনে সোজা যাবো না। ওটা এরকম থাকে। হুম, ওকে রাইখা দে এটা। সেকেন্ড দিতেছে এটা। তিনটারই তো বাচ্চা আছে। হুম, নিচের গুলা ভালো ব্রিডিং করছে, কওয়া যায় না। দিতে পারবে না। হিসাবে কিন্তু এটা হলো মাস্টার প্লেয়ার। হ্যাঁ, এটা ভালো ডিম বাচ্চা করার কথা ছিল। এটা কি সবার আগে ডিম দিছে? হ্যাঁ, ওগো বাচ্চার সাইজে তো করে দেয় যে ওরা ফার্স্ট ডিম দিচ্ছে, ঠিক না? আমি বের করে দিই রে, হাত দিয়ে বের করে দিই। বেরো, যাও। দেখো আমার কথা শুনে পাখি। আপনি বের করলে পারতেন। কি জানি টেকনিক তো জানি না। ওয়াও, এইখানেও আছে জোস অবস্থা। গলায় গলে ধরে বসেছে। সুন্দর, খুবই সুন্দর।
ধর হাত ধর, আসো হাত পাত, একটা দুইটা, হিরে ও তো আরো ছোট। এগুলো তো মনে হয় তোর ই করে রাখা হয়, মানে একবারে বাচ্চা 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 খাওয়া হয়, ঠিক না? ও সবচেয়ে বড়। আর এই তো স্যার একটা তো মোবাইল কই, মনে হয় না জমছে, দেখে বোঝা যায় জমে না। একেবারে ইন্দুরের বাচ্চার মতো রে, ছোট। এটার তো সাইডে দিস রে, কেমন ভয় লাগতেছে দুইটা হাতে। বাহ, খুবই দারুণ। হ্যাঁ, পাখিও পালতে পারি নাকি ভাই? তো এগুলোর আমরা কিন্তু সফট ফুড, কি বলে, সফট ফুডই তো বলে না, সফট ফুড। তারপরে কোনো কিছুই দেই না এখন। আচ্ছা তাহলে দিব। বানাতে বেশিক্ষণ লাগে না, 15-20 মিনিট। ওকে, আস্তে আস্তে রাখতে হবে না। ওরা আবার একটা ব্যাপার স্যাপার আছে, যেভাবে রাখি না সোজা হয়ে যায়, ঠিকঠাক হয়ে যায়। হ্যাঁ, রেখে দে এটা। বাহ বাহ বাহ, এই যে ওরা। আচ্ছা, এগুলোর কালার কি চেঞ্জ হয়ে যেতে পারে? না, এটাই বেরোবো না, তাহলে এগুলো তিনটাই হলুদ বেরোবো। সাদা আর সাদা জোড়া দিলে সাদা বেরোবার সম্ভাবনা বেশি, হলুদ আর হলুদে হলুদ বেরোবার সম্ভাবনা বেশি। এটা তো মনে লাগে না, আকাশ ওই সাইডে দিলে ভালো, ওই সাইডে দিলে ভালো হইব। বাস, এই যে ঢুকে গেছে। যাক, কবুতরের মতন সেম, কোনো সমস্যা নেই। অনেকে তো ডিস্টার্ব করে না, তো অনেক পেয়ার। আমরা তো মানে একজন কইছিল জি হয়েছে তোর কি অনেক সময় নাকি বাচ্চারে ঠুকরায় মাইরা ফেলে, কবুতরের মতই নাকি, মানে বাচ্চারে ঠুকরায় মাইরা ফেলে, সেম টু সেম কবুতরই, ডিমও খায় ফেলতে পারে এরকম। কি অবস্থা দেখি, করতে পারে, দুইটাই করতে পারে। বাহ বাহ, ডিম দেখে তো তাই মনে হইতেছে। হাত পা, ওই যে ছোট্ট একটা, ওইটার চাইতে ছোট এটা না, অবশ্য সাইজ তো বুঝতে হবে, ঠিক না? পাখি তো এতটুকু মাংসের হিসাব করলে। একটা পরে একেবারে ছোট, আঙ্গুর একটা দাও বড়। কিন্তু যে ভাইর করতেছেন তো ভাইর করা ঠিক হইতেছে অ্যাকচুয়ালি। তাহলে কি পরিষ্কার করব না? না মানে কইতেছি যে সফট ওগো হাত পা। হ্যাঁ, তারপর লাইটটা ধরি, ধর আমি ধরতেছি। এইটা জমছে, এটাও জমছে, এটা তো ফাটাই শুরু হয়েছে। জমছে কি? ও রে, ওরা তো করা ব্রিডিং করছে, একবারে সবগুলো জমছে। হাতে হাতে দেন, দে আমার দে। ওগো 5টা ডিম দিছে, 5টাতে 5টা, এটার একটা ব্রিডিং। এইরকম হয় না, বাজিগারের একটা না একটা নষ্ট হয়। ওকে, আমি ভাতেতে পড়বো না। তো এই তো স্যার একটা করা ব্রিডিং, ওদের 5টা ডিম দিছে, 5টার থেকে 5টাই করা অবস্থা। ইস, আমার হাতে যা মজা লাগতেছে না, কিচির মিচির ভাব পুরা। ছোটটা মাথা ঢুকায় রাখছে ভিতরে। আর ও যে সিনিয়র, ডিম দিয়ে হাত ডিম দিয়ে তুই রাখ, পরে আমি দিতেছি। এই তুই যেন তুই হাত আঙুলের গ্যাপ হয়ে যেতেছিল, ছোট উল্টাই গেছে রে। ঠিক আছে, না? হুম। মাদি মনে হয় বাচ্চা ডিমে তাতে, ঠিক না? সবগুলো নিয়ে ওকে, তো হচ্ছে এদের অবস্থা। রাইখা দে।
এই যে ওরা ওরা সবচেয়ে ভালো ব্রিডিং করছে। মিডিলে নিয়ে আসুন, কোনটা রে? ছোটটা একটু মিডিলে নিয়ে আসুন। ওরে ওই জায়গায় সেটিং করলে দেখবি এমনিতেই করে রাখবে। ওকে, তো এই হচ্ছে বাজরিগার কবুতরের ব্রিডিং এর অবস্থা। আর কবুতরের এইখানে আমাদের এগুলার সবগুলা সেকেন্ড টাইম যে ব্রিডিং করছে এগুলোর বেবি ফুটে স্টার্ট হয়েছে। ওকে, ওরা সবার শেষে ডিম দিছে, আর এইখানে ওদের দুইটা বেবি ফুটছে, আমি দেখছিলাম কালকের আগের দিন সেদের বেবি। ক্রপ মিল্ক খাওয়ায়া পুরো নাদোষ নদোষ বানায় ফেলছে সবগুলা। তুই বুনতাছস বেবি? টোটাল 12টা বেবি ফুটছে, ফুটে নাই, ওটা দুটো বাকি আছে। দেখা যাক কি হয়। তো আমরা অনেক খুশি যে সাদে ফার্স্ট টাইম এগুলারে জোড়া দিছি। অনেক টাইম লাগতে পারে নাকি এগুলো জোড়া নেওয়ার জন্য, বাট খুব দ্রুতই জোড়া নিছে, ডিম দিছে এবং বেবিও ফুটতেছে। তো পরবর্তীতে আপডেট আরো জানানো হবে কি অবস্থা না অবস্থাতে। তো এই হচ্ছে আজকের ভিডিও, পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের কবুতর, সকল পাখি। ঠিক আছে, আমরা যেহেতু এখন কবুতরের পাশাপাশি অন্যান্য পেটসের আপডেট দিচ্ছি আপনাদের, সামনে আরো পেটস আনা হবে। তো বাই, টাটা। কবুতরের সাকসেসফুল ব্রিডিং মানে সুস্থ সবল ডিম বাচ্চা পাওয়া, কবুতরের শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, অনাকাঙ্ক্ষিত হুটহাট রোগ থেকে আপনার কবুতর যেন মুক্তি পায়, মানে হুটহাট রোগে যেন আক্রান্ত না হয়, এবং ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, জিঙ্ক সহ অন্যান্য গুরুত্বপূর্ণ যত প্রকার উপাদান আছে সকল প্রকার উপাদান যেন আপনার কবুতর মাসিক একটা কোর্সের আকারে পায়, তার জন্য আমরা একটা কোর্স তৈরি করেছি, যেটা আমি বছর পর বছর ধরে করে আসতেছি। তো এই হচ্ছে চার্ট, কোন দিন কোন ওষুধ খাবেন A to Z বলা আছে। আর এই প্যাকেজটার ভিতরে আপনার টোটাল 13 পদের ওষুধ আছে। একেবারে আপনার 1 গ্রামের চামচ থেকে শুরু করে ইনজেকশন থেকে শুরু করে টোটাল যা যা প্রয়োজন, প্রোবায়োটিক থেকে শুরু করে একেবারে 13টা ওষুধ, ঠিক আছে, যেটা আমি প্রত্যেক মাসে আমি আমার কবুতরকে প্রোভাইড করে থাকি হাতে গোনা কয়েকদিন বাদে। ঠিক আছে, তো হোল বাংলাদেশে আমরা এই প্যাকেজটা ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন ভিডিও ডিসক্রিপশন, কমেন্ট সেকশন এবং উক্ত নাম্বারে, যে নাম্বারটা শো হয়েছে সেই নাম্বারে আপনারা কল করে দিতে পারেন।